আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। আর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার এখানে রয়েছে নতুন নতুন কালার এবং নতুন নতুন ডিজাইনের কিছু টয় গান রয়েছে। আর এই সবগুলো টয় গানকে আমি আপনাদের মাঝে ইন্ট্রোডিউস করে দেখাবো। প্রথমে রয়েছে দেখতে খুব চমৎকার এবং অসাধারণ একটি আর্মি গান। দেখতে খুব চমৎকার এবং নিউ নিউ ব্র্যান্ডের একটি আর্মি গান। দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়, কালারফুল্লি। বুলেট বক্স, ওয়াও, দেখতে খুব চমৎকার। ওয়াও, নাইস ফায়ার। ওয়াও, হেভি পাওয়ারফুলি, দেখতে খুব চমৎকার কালারের আর্মি গানটি। ওয়াও, নাইস ফায়ার, দেখতে খুব চমৎকার এবং কালারফুলি। এরপর রয়েছে দেখতে খুব চমৎকার আরও একটি বিগ রাইফেল। দেখতে খুব চমৎকার বিগ কালারফুল একটি রাইফেল। দিস ইজ ট্রিগার। উপরে পড়তেছে বৃষ্টি আর রয়েছে এটার মিউজিক শব্দ, বৃষ্টি। ওয়াও ওয়াও, হেভি পাওয়ারফুল একটি টয়েস, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়। ওয়াও, নাইস ফায়ার। এবং এরপর রয়েছে দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয় একটি শটগান। দেখতে খুব চমৎকার এবং কালারফুল একটি শটগান রয়েছে। ওয়াও, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়। দিস ইজ ট্রিগার। ওয়াও, নাইস ফায়ার। দেখতে খুব চমৎকার একটি শটগান। দেখতে খুব চমৎকার এবং হেভি পাওয়ারফুলি। ওয়াও ওয়াও ওয়াও, নাইস ফায়ার। খুব চমৎকার এবং আকর্ষণীয় একটি শটগান। এরপর রয়েছে দেখতে খুব চমৎকার আরও একটি সুন্দর কালারফুল একটি টয়েস। ওয়াও, দেখতে খুব চমৎকার এবং হেভি মজবুত একটি টয়। আর এটার সাথে রয়েছে বুলেট বক্স। ওয়াও, দিস ইজ ট্রিগার। ওয়াও, নাইস ফায়ার। ওয়াও, হেভি পাওয়ারফুল একটি টয়েস। এবং এরপর রয়েছে দেখতে খুব চমৎকার এবং নিউ ব্র্যান্ডের একটি বিগ। ওয়াও, এত বড়। ওয়াও, দেখতে খুব চমৎকার একটি বিগ ডিসপ্লেতে আটানা এত বড় একটি টয় গান। দেখতে খুব চমৎকার। ওয়াও, কালারফুলি ফুল ব্ল্যাক কালারের একটি টয়েস। দিস ইজ ট্রিগার। ওয়াও ওয়াও, হেভি পাওয়ারফুলি। ওয়াও, নাইস ফায়ার। হেভি পাওয়ারফুল একটি ফুল ব্ল্যাক কালার টয় গান। এরপর রয়েছে দেখতে খুব চমৎকার আরও একটি কালারফুলি স্মল শর্ট গান। দেখতে খুব চমৎকার এবং হেভি পাওয়ারফুলি। ওয়াও, নাইস ফায়ার। এখানে রয়েছে দেখতে খুব চমৎকার M911, দেখতে খুব চমৎকার আর একটি ফুল ব্ল্যাক কালারের একটি টয় গান। ওয়াও, দেখতে খুব চমৎকার ব্ল্যাক কালারের একটি টয়। ওয়াও, নাইস ফায়ার। আসসালামু আলাইকুম।